Now I would like to request today's chief guest, Dr. Mohan from Malaysia, an international coach and trainer certified from the Ministry of Malaysia. Good evening. Thank you, Moshir Rahman, for inviting me over here today. I would like to thank Northern Family Harmony Union for having Dr. Bala and myself joining today's meeting. It's our pleasure. Thank you to Mr. Mosharraf, who's, I'm not sure whether he's here or not, I can't see him. And all the leaders who are here today, it's good to see all of you. And I would also like to say thank you. Thank you for giving way to success, an opportunity to share briefly one of the many, many modules that we have, a short opportunity to give the benefit to our Bangladesh members. Ato way to success system jeti royeche Malaysia sector pokkho theke abaro dhonnobad janacchi je amra kibhabe shofol hote pari sheti niye ajke je ekti alape ami sujog pelam etir jonno abaro ami dhonnobad janacchi. Okay, I've got a few slides. You're going to talk about a very important topic, a very interesting topic. I believe there are a lot of people who are here today who are new, who have just joined or who have not even joined Nolan. And this is going to be a good message for all of them. So, amra kichu bishoy niye ajke alap korbo, apnader sathe share korbo. Amar mone hoy prottekke chomotkar kichu ekhan theke niye jete parben. Bishesh kore jara Norland e jukto achen ebong jara notun achen, shobar jonno chomotkar kichu ache ajke. Well, the first slide is going to talk about the reality of today's life in Bangladesh. We can see. Sorry. Okay, go ahead. So, amra ashole Bangladesher je reality, shei picture ta ekhane amra dekhbo ajke employment unemployment er bishoyti. Yes, you look at the unemployment rate, 4.4% unemployment, 2.6 million unemployed people, and it is even more scaring. Nearly 39% of university graduates are unemployed. To ekhane kintu amra ekta chitro dekhte pacchi je unemployment rate kintu 4.40%. এবং তার মধ্যে কিন্তু একটা বড় সংখ্যক যা আমরা দেখতে পাচ্ছি গ্রাজুয়েশন করা বা এরকম দক্ষ মানুষদের মধ্যেও কিন্তু যারা পড়াশোনা মানুষদের মধ্যেও কিন্তু একটা বড় সংখ্যক যেটা 26 লাখ বলতে পারি এরকম মানুষ কিন্তু এখনো বেকার রয়েছে বাংলাদেশে সো হোয়াট আর দিস পিপল গোইং টু ডু যেটা আসলে এরা কি করবে এদের তো একটি প্ল্যাটফর্ম দরকার হবে যেখান থেকে তারা কোনো আয় ইনকাম করতে হবে দেয়ার ইজ থ্রি চয়েসেস আইদার নাম্বার 1 রিমেইন জবলেস Number two, choose a job or find a job. Or number three, choose to do a business. তার মানে হচ্ছে তিনটা ব্যাপার তাদের তিনটি পথ খোলা রয়েছে তাদের সামনে হয় তার এভাবেই থাকতে হবে বেকার থাকতে হবে কিংবা সে একটা চাকরি ঠিক করতে পারে অথবা একটি ব্যবসা ঠিক করতে পারে Well, we know choosing a business or choosing a job is not easy now. তো এখন কিন্তু যে ব্যাপারটি হচ্ছে একটি চাকরি পাওয়াটা কিন্তু আসলে অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে However, choosing a business is also very important to make a wise decision. তো আপনি যদি একটি ভালো সিদ্ধান্ত নিতে চান আমি বলবো আপনাকে ব্যবসার সিদ্ধান্ত নেওয়াটাই উত্তম So today we are going to talk about how to choose a business platform and what are the key 5 things that you need to know. আমরা আজকে যে ব্যাপারটি নিয়ে আলাপ করব কিভাবে একটি বিজনেস প্ল্যাটফর্ম আমরা সবাই পছন্দ করতে পারি এবং কি কি করা উচিত সেই ব্যাপারে আমি পাঁচটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব ওকে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট দ্যাট ইউ নিড টু নো ইজ অ্যাবাউট দ্য অর্গানাইজেশন তো প্রথম যে ব্যাপারটি সেটি হচ্ছে আসলে কোন সংগঠন বা কোন কোম্পানির সাথে আপনি যুক্ত হবেন সেটি কিন্তু খুব বড় একটি ব্যাপার ইজ দ্য কোম্পানি লেজিটিমেট ইজ দ্য কোম্পানি অ্যাপ্রুভড বাই দ্য গভর্নমেন্ট তো আসলে এই কোম্পানিটির গভর্নমেন্টের সার্টিফিকেট আছে কিনা এটির প্রসপেক্ট আছে কিনা কিংবা এটি বৈধ কিনা এটিও আপনার জানতে হবে হাউ লং হ্যাজ দ্য কোম্পানি বিন ইন বিজনেস কতদিন যাবত এই ব্যবসাটি করছে সেটিও একটি জানার ব্যাপার ইজ ইট আ কোম্পানি দ্যাট ইজ জাস্ট ইন মাই কান্ট্রি অর ইট ইজ ইন এনি আদার পার্টস অফ দ্য ওয়ার্ল্ড ওয়্যার আই ক্যান ডু অ্যান ইন্টারন্যাশনাল বিজনেস আরো গুরুত্বপূর্ণ ব্যাপার এটি কি শুধু একটা দেশেই কাজ করছে নাকি সারা পৃথিবীর অনেকগুলো জায়গাতে কাজ করছে সেটি কিন্তু আমার জানা জরুরি So we choose that. We make the choice
carefully after considering all these important points. তো আমরা এই ব্যাপারগুলো বিবেচনায় নিয়ে কিন্তু আমরা ঠিক করব যে এর সাথে আমরা ব্যবসা করতে পারি কি পারি না. Next is what is the product this company is dealing with? It's very important to know what product. এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কি কি পণ্য নিয়ে এই কোম্পানিটি কাজ করছে সেটা কিন্তু আমাকে জানা খুবই জরুরি. Is the product approved? Is the product having, has the product got good feedback? তো এই প্রোডাক্টগুলোর আসলে অনুমতি আছে কিনা, লাইসেন্স তথা বিভিন্ন জায়গার সার্টিফিকেশন আছে কিনা এবং এগুলো থেকে আমি কার্যকরী রেজাল্ট পাবো কিনা. What is the quality? How much research has been done? এবং এটার গুণের জন্য বা এটি গুণটা টেস্ট করার জন্য বিভিন্ন কোয়ালিটি কতটা গবেষণা হয়েছে সেটিও জানা জরুরি. And this platform we are in today is about health and wellness, and health and wellness is one of the best product if you ask me to sell. অন্তত সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা যে ব্যাপারটি নিয়ে ডিল করছি সেটি কিন্তু স্বাস্থ্য এবং সম্পদ ভালো থাক, বিশেষ করে ভালো কিভাবে থাকতে পারি, স্বাস্থ্যবান থাকতে পারি, আর এটি কিন্তু আজকে সবচেয়ে বড় কনসার্ন সারা পৃথিবীতে. Just for the information, did you know that 50% of business fail in first 5 years? একটা বড় তথ্য আমি দিতে পারি যে অর্ধেক ব্যবসায় কিন্তু প্রথম 5 বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়. And 70% of the business fail within 10 years. এবং 70 ভাগ যদি আমরা হিসাব করি 10 বছরে কিন্তু ক্লোজ হয়ে যায়. And most of these business that fail are related to restaurant, food and accommodation. এবং যেগুলো এরকম পরিণতি ঘটছে এর মধ্যে কিন্তু অধিকাংশই রেস্তোরাঁ, খাবারের বিজনেস এবং বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি তথা যারা ঘর বাড়ি ফ্ল্যাট বানাচ্ছে তাদের বিজনেসটা. And the business that has got the lowest failure rate is health business. আর সবচেয়ে রিস্ক যেখানে কম, যেখান থেকে ফেল করার চান্স খুবই কম, সেটি হচ্ছে স্বাস্থ্য রিলেটেড যে বিজনেসগুলো রয়েছে. So we are in the right platform, ladies and gentlemen. তো আমরা বলতে পারি আমরা কিন্তু ঠিক জায়গাতে আছি আজকে সবাই. Number 3 is how much money can I make, the income prospect. তো আরেকটি ব্যাপার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এখান থেকে আসলে কি পরিমাণে ইনকাম অর্থ উপার্জন আমার হতে পারে সেটিও কিন্তু আমার মাথায় রাখতে হবে. If it is an international business, I can be where I am, I can be in Bangladesh, but my business can be in many parts of the world. তো মজার ব্যাপার হচ্ছে এটি যখন আন্তর্জাতিক পরিমণ্ডলের একটি ব্যবসা হবে, আমি বাংলাদেশে থাকছি কিন্তু আমার ব্যবসাটি কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে. And talking about how much do I get as return on my investment, the ROI. হ্যাঁ, তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে ROI টা যদি আমরা দেখি তার মানে হচ্ছে আমার ইনভেস্টমেন্টটা কতটা রিটার্ন আসবে, কতভাবে সেটা কিন্তু আমার দেখার একটি ব্যাপার. And Nolan pays very good return on investment. We are talking about 80% payout. তো এখানে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে ইনভেস্টমেন্টের রিটার্নটা সেটা কিন্তু নলল্যান্ডে 80% আসছে, অবিশ্বাস্য একটি চমৎকার একটি ব্যাপার. So these three things are very important. Of course, promotion strategy. Yeah? Madam Ellen said about the motorcar, the promotion, the motorcycle promotion. These are all important strategy to move the business. তো এই বিজনেস থেকে যখন আপনি আরো বড় জায়গাতে বড় পরিমণ্ডলে নিতে চান তখন কিন্তু সেখানে অনেক প্রমোশনাল স্ট্র্যাটেজি থাকতে হবে. তো ম্যাডাম যে কাজটি ম্যাডাম এলেনও করেছেন, এই যে মোটর বাইক প্রমোশন, কার প্রমোশন, এটি কিন্তু একটি বড় কাজ তিনি করেছেন. So what we have seen, ladies and gentlemen, the three very common things: company, product, income. তো আমরা যে জিনিসগুলো নিয়ে কথা বলতে চাই তার মধ্যে এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ. কোম্পানিটি কেমন সেটি জানা দরকার, প্রোডাক্ট কেমন জানা দরকার এবং কি পরিমাণে অর্থ উপার্জন আসবে সেটি জানা দরকার. Number 4 is very very important, which is the business school we are talking about. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের একটি হচ্ছে আমাদের বিজনেস স্কুল. Because many people come into this business not knowing how to do, what to do, where to start, how to start. অনেকেই হঠাৎ করেই চলে আসেন বিজনেসে কিন্তু তিনি আসলে কিছুই জানেন না, কিভাবে বিজনেসটা শুরু করবেন, কিভাবে এগিয়ে যাবেন, আসলে তার কোনো এই ব্যাপারে কোনো আইডিয়াই নেই. So is there a strategic systematic teaching method of the knowledge, the skills? এই স্কুলটির কাজ হচ্ছে পদ্ধতিগত সিস্টেমেটিক যে আমাদের সবার মধ্যে জ্ঞানটা ছড়িয়ে দেয়া, সবাইকে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসে.
because this is going to be the most important thing that is going to ensure the person is going to come out successful in the business. আর যখনই আপনার এই ট্রেনিং এর ব্যাপারগুলো আসবে এগুলোই কিন্তু আপনাকে ঠিক করবে যে আপনি কতটা এখান থেকে সফল হতে পারবেন 90% of the people fail in this business because of this আজকে 90 ভাগই কিন্তু এই সমস্যায় ভুগে থাকে এই বিজনেসে and the fifth and the final important thing which is very important in our type of business is the leadership সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইনালি যেটি বলবো পাঁচ নাম্বার যে ব্যাপারটি সেটি হচ্ছে নেতৃত্ব ইন আওয়ার ইন্ডাস্ট্রি ইফ আ লিডার বিকামস আ বস দ্য বিজনেস ইজ গোইং টু স্ট্রাগল যদি কেউ লিডারের মধ্যে যদি বসই ভাব থাকে তিনি বস মনে করেন তাহলে সেখানে কোনো বিজনেস করা সম্ভব নয় ইয়েস দ্য লিডার মাস্ট গো টু দ্য গ্রাউন্ড এন্ড বি উইথ দ্য টিম টু লিড দেম টু দ্য নেক্সট লেভেল লিডারকে যেটি করতে হবে তার একদম রুট লেভেলে চলে যেতে হবে সেখান থেকে লিড দেয়া শুরু করতে হবে শিখাতে হবে ধরে ধরে সো when a member of the team is going on the wrong direction the leader brings him back to the right direction দেখেন এখানে এই যে পিকচারটি দেখানো হচ্ছে যে যখন কেউ রং দিকে যেতে চান ঠিক লিডার তাকে ধরে আবার ঠিক রাস্তায় যেতে হাঁটাতে পারে সো we are talking about an achiever leading this team আমরা এটি বলছি যে আসলে যিনি আসলে সত্যিকারে এচিভার তিনি কিন্তু ঠিক এভাবেই অন্যদেরকে লিড দিবেন and for all these achiever to lead to get all these things I think the more another important thing is the summary that you're looking at where and what where you are in all these five areas তো আপনারা যারাই এচিভার হতে চান এখানে ভালো করতে চান আপনাকে ঠিক করতে হবে যে এই পাঁচটি যে ক্রাইটেরিয়া আমরা ঠিক করলাম আপনার অবস্থানটা আসলে কোথায় আছে এখানে টু এনশুর দ্যাট এভরি ওয়ান অফ দিস এরিয়া ইজ প্রোগ্রেসিং ফর ইউ সাকসেসফুলি হোয়াট ইজ ইম্পর্টেন্ট ইজ দ্য নলেজ তো এখানেই হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনি যদি সবাইকে সাকসেসফুল করতে চান আপনার আন্ডারে যারা আছে তার মানেই হচ্ছে এখানে কিন্তু জ্ঞান অর্জনটা সবচেয়ে বড় ব্যাপার and this knowledge is written and shared by an achiever আর এই এই যে জ্ঞানটা এটা আসলে কার কাছ থেকে সবাই পাবে যিনি ইতিমধ্যে কোনো অর্জন করে কিছু দেখাতে পেরেছেন যিনি এক্সাম্পল হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারছেন তিনিই কিন্তু এই জ্ঞানটা তার দ্বারাই কিন্তু সম্প্রসারণটা সহজ and way to success is an international training platform which is created founded and led by Dr. Ravi. মালয়েশিয়াতে ঠিক এরকম একটি সুযোগ কিন্তু আপনাদের আছে আমাদের আছে যেটিকে বলা হচ্ছে ওয়ে টু সাকসেস যেই ট্রেনিং এর সিস্টেমটি ডক্টর রাভি শুরু করেছেন and Dr. Ravi's training has been well all of you have been hearing every week when he comes and shares some important points from his experience as an achiever এবং তার সেই অভিজ্ঞতার স্বাদ কিন্তু আপনারা প্রতি সপ্তাহে লাভ করছেন তার লেকচার কিন্তু আপনাদের শোনার সুযোগ হচ্ছে So ladies and gentlemen I believe that when we seek the right knowledge when we have the right mentor we are able to follow the system is there we can make our success more easy তো সুতরাং আমাদের যখন সেরকম মেন্টর পথপ্রদর্শক থাকবেন জ্ঞান বিতরণের মানুষরা থাকবেন তখন কিন্তু সত্যিকারে পথটি আমরা সবাই মিলে পাবো এবং সবাই সফল হতে পারবো I would like to thank you all for listening for the five points that I've been sharing just now it was very engaging I like to see that you take all these five points and become expert in each of it one at a time and succeed in Nolan business I wish you all the best আবারো ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আমার এই কথাগুলো শুনলেন বিশেষ করে এই যে পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বললাম আপনারা যদি এট এ টাইম এই পাঁচটি ব্যাপারে দক্ষ হতে পারেন আপনারা প্রত্যেকে সফল হবেন সেই আশা আমি এখান থেকে করতে পারি আপনাদেরকে আবারো ধন্যবাদ জানাচ্ছি থ্যাংক ইউ ভেরি মাচ স্যার ফর ইওর এক্সিলেন্ট ওয়ার্ডস থ্যাংক ইউ সো মাচ স্যার থ্যাংক ইউ अगेन থ্যাংক ইউ সি ইউ অল ইন দ্য নেক্সট প্ল্যাটফর্ম হোপফুলি স্যার উই আর ইগারলি ওয়েটিং টু গেট ইউ अगेन স্যার থ্যাংক ইউ ভেরি মাচ স্যার ওকে ডক্টর বালা এন্ড মাই সেলফ উইল বি এক্সিটিং সুন বিকজ উই হ্যাভ টু গো ফর অ্যানাদার ফাংশন থ্যাংক ইউ সো মাচ ফর হ্যাভিং আস টুডে in this program we really appreciate your time with us thank you mohan thank you sir. Very exciting training for bangladesh very good I love you welcome sir thank you brother once again sir thank you brother mr mohan dinip world famous coach and trainer khub